আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এই মুহূর্তে যে যেখান থেকে আমাদের আজকে এই প্রতিবেদনটি দেখছেন সকলকে স্বাগতম জানিয়ে শুরু করছি। আমি এমডি রাসেল মাহমুদ, ক্যামেরায় রয়েছেন এমডি তারেকুল ইসলাম। প্রিয় দর্শক শ্রোতা, আপনারা জানেন এর আগে আমরা মিরপুর 11 নম্বর বাংলা স্কুলের পিছনে যে সমৃদ্ধ একটি উন্নত জাতের এ টু জেড সকল ধরনের ছাগলের যে একটা খামার জামিল ভাইয়ের রয়েছে, এই বিষয়ে আমরা আপনাদেরকে তথ্য দিতে সক্ষম হয়েছিলাম এর আগে। তো আপনারা জানেন যে এই খামারটি আসলে একবার এ টু জেড সকল জাতের এবং প্রত্যেক সপ্তাহে প্রত্যেক মাসে যে আপডেটগুলো আসে সমৃদ্ধ উন্নত জাতের ছাগলের খুব সুন্দর একটা খামার। এখানে থেকে আসলে আপনারা যারা পাইকারি লালন পালনের জন্য বাসা এবং দেশ গ্রামে শহরে বন্ধুরা আসলে কোন পরিবেশে কোন ছাগলটার জন্য উপযোগী, এদের রোগ বালাই কেমন এবং এদের চিকিৎসা সকল এ টু জেড বিষয়ে আমরা আজকের আপডেটটা তুলে ধরার জন্যই জামিল ভাইয়ের খামারে আবার চলে এসেছি। তো চলুন দর্শক, আমরা আর বেশি কথা না বাড়িয়ে এখানে আমাদেরকে যিনি সহযোগিতা করবেন সরাসরি তার কাছে চলে যাই এবং নতুন যেসব জাতের ছাগল রয়েছে বা নতুন যেসব জাতের ছাগল কালেকশনগুলো এখানে এসেছে আমরা দেখতে পাচ্ছি। আমার সামনে আমরা একটা দেখতেছেন যে ছাগলটা, এটাও কিন্তু নতুন একটা কালেকশন, এটা আমরা এর আগে পাইনি। তো নতুন যেসব সংযোজনগুলো হয়েছে এগুলো নিয়ে আমাদের আজকে প্রতিবেদন, তো সরাসরি আমরা কথা বলি। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম। জাওয়াদ ভাই কেমন আছেন? ভালো ভাই। জাওয়াদ ভাই, আমরা এর আগে আপনাদের ছাগলের খুব একটা প্রতিবেদন নিয়ে গেছিলাম, তখন আমরা জামিল ভাই ছিল। এখন অবশ্য আমরা জানি যে জামিল ভাই আপাতত বাইরে আছে, এই জন্য হয়তো আমাদের আজকে ছাগলের যে আপডেটগুলো এগুলোর জন্য আমাদের আসা। আমরা আপনার সামনে আমরা একটা ছাগল দেখতেছি, এটা আমরা আগে দেখাই নাই। এটা আসলে কি জাতের? কি এটা হলো বিটল জাত। বিটল জাত। বয়স কত চলে? আপনার 12 মাস। এই দুটা দাঁত জ্বালাইছে, এটা অনেক বড় হবে। জি। এটা কি পাঠা? জি পাঠা। এটা যারা ব্রিডিং করাবে বাচ্চা তাদের জন্য বেশ। তাদের জন্য এটার দামটা অনেক কেমন হতে পারে? এই আপনার 50 থেকে 60 হাজার পর্যন্ত বিক্রি আছে। নিচে হলো আপনার দামাদামি করে আমরা কমে দিয়ে দেই, বাকিটা কম বেশি হতে পারে। আর দর্শক, যারা আসলে ছাগলের সুবর্ণিত জাতের বা জামিল ভাইয়ের ছাগলের একটু যে বিস্তারিত জানতে চান, ডিসক্রিপশন বক্সে আমাদের ভিডিওর লিঙ্ক দেওয়া আছে। এর আগের যেই প্রতিবেদনটা আমাদের বিস্তারিত রয়েছে ওইটার, তো আপনারা সেখানে গিয়ে সরাসরি ওটা দেখে নেবেন। আর এগুলো তো আসলে গ্রামে গঞ্জে সব জায়গায় লালন করা সম্ভব। তো এটা যদি নেয় তাহলে একটু মানে দামাদামি করে, দামাদামি করে। আর কি কালেকশন আছে? গুজরি আছে। লাড্ডান কোথায়? আর দর্শক, যিনি আসলে যে আপনার এই যে ছাগলগুলো আমরা প্রতিবেদনগুলো করি এগুলার খাবার দাবার বা পরিচর্যায় বা যিনি থাকেন তার নাম হলো লাড্ডান। তোমার নামটা? লাড্ডান। লাড্ডান, তোমার বয়স? 14। তো ছাগল তো বড় না, তুমি বড় ওসায়। ছাগল তোমার পালতে কেমন লাগে? ভালো লাগে? তোমার কি ছাগল পালতে ভালো লাগে? এগুলা খাবার দাবার কি তুমিই দাও? এগুলা মানে সবসময় তুমি এগুলোর সাথে থাকো? এটা কি জাতের ছাগল? হ্যাঁ, না এটা তো হরিয়ানা মনে হয় না? হরিয়ানা। এই হরিয়ানা কি নতুন আসছে না? তো এগুলা লালন পালন করতে তোমার খুব ভালো লাগে না? ভবিষ্যতে কি তুমি এরকম খাবার করতে চাও? তাই আরো কিছু আমরা দেখতেছি, আরো কিছু কালেকশন। এটা হলো হরিয়ানা না? আর ওই যে ইয়ে আছে তোমার একটা গুজরি আছে। আর ছাড়া লাগবে না এখানে থাক। লাড্ডান সাহেব একটু আমাদেরকে বলবেন যে আসলে এই গুজরিটা এটা কি গুজরি? এটা কান কি সবসময় এরকমই থাকে তাই নাকি? এটা সব মানে জন্মগতভাবে এরকম? ও আচ্ছা। তো দর্শক, লাড্ডানকে আপনাদের সামনে একটু আমরা উপস্থাপন করলাম, যিনি আসলে ছাগল এবং এই ফার্মে মোটামুটি ভালো সময় দিয়ে থাকেন। জানি যে এটা হলো আপনার তোতাপুরির একটা বাচ্চা, এটা 6 মাস বয়স। এটা লাড্ডান কোথায়? এটা কি যমুনাপুরি না তোতাপুরি? তোতাপুরি। এটা তোতাপুরি, বয়স 6 মাস। এটা কি এভাবে আনছে? তো এটা আসলে আপনারা 60-70 হাজার টাকার ভিতরে কিন্তু পেয়ে যাবেন। যাদের বাচ্চা প্রয়োজন হয় তাদের জন্য আসলে আপডেটটা দেওয়া। আর এরকম বাচ্চা এবং অ্যাডাল্ট, নিউ অ্যাডাল্ট বা যেই সাইজের আপনারা পাটা হোক বা মেল ফিমেল যেটা আপনারা চান না কেন আপনারা কিন্তু নিতে পারবেন এখান থেকে। আর এখানে যদি আমরা একটা দেখাই যে তোতাপুরির, একটা তোতাপুরি রয়েছে। আর ওই পাশে একটা বিগ সাইজের তোতাপুরির পাঠা রয়েছে, যেটা দিয়ে আসলে ব্রিডিং করানো হয়। তো এই বিষয়ে কিন্তু আপনাদের অনেক একটা ভিডিও দেওয়া আছে, ওই ভিডিওটা আমরা লিঙ্ক দিয়ে রাখবো। তো দর্শক, এই ছিল আমাদের আজকের যেই নতুন জামিল ভাইয়ের যে কালেকশনগুলো বা আপডেটগুলো, এটা নিয়ে প্রতিবেদন। আর ছাগলের লালন পালন, এদের পরিবেশ বা দেশে এবং গ্রামগঞ্জে পরিবেশ, কোন পরিবেশে এদেরকে আসলে রাখলে কি কতটুকু ভালো হবে এবং শীতে এদের আসলে পরিচর্যা কি,
এ টু জেড বিষয়ে কিন্তু আমাদের একটা ভিডিও দেওয়া রয়েছে, আমরা ডিসক্রিপশন বক্সে ওই ভিডিওর লিঙ্ক দিয়ে রাখবো। সরাসরি আপনারা সেখান থেকে দেখে নেবেন যে আসলে ছাগলের পরিচর্যা বা এই যে উন্নত প্রজাতির যে ছাগলগুলো রয়েছে এই ছাগলের লালন পালন এ টু জেড বিস্তারিত কীরকম। তো আজকের প্রতিবেদনটা শুধুই আমাদের আপডেট জানার জন্য যে নতুনভাবে কী মানে আপডেট বা সংযোজন হয়েছে বা এসেছে এই ফার্মে বা এই খামারে, জামিল ভাইয়ের খামারে। আর যারা মানে ছাগল ক্রয় করবেন বা ছাগলের বাচ্চা বা অ্যাডাল্ট নিউ অ্যাডাল্ট যাদের যেই রকম প্রয়োজন, যারা খামারে রয়েছেন, নতুন উদ্যোক্তা রয়েছেন বা যারা বাসায় লালন পালন করার জন্য ছাগল চাইতেছেন, তারা সরাসরি আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে জামিল সাথে যোগাযোগ করে, ঠিকানাটা আমাদের দেওয়া রয়েছে মিরপুর 11 নাম্বার বাংলা স্কুলের পিছনে। সরাসরি ওই নাম্বারে ফোন করলে আপনারা পেয়ে যাবেন জামিল ভাইকে। জামিল ভাই থেকে আপনারা যে কোনো সময় নামাজের টাইম এবং গভীর রাত ব্যতীত এই দুটা জিনিস আপনারা যদি ফলো করে একটু ফোন দেন তাহলে আপনারা ছাগলের সম্পর্কে এ টু জেড যে কোনো তথ্য আপনারা পেয়ে যাবেন। বাচ্চা অ্যাডাল্ট আমি একবার বলেছি সব কিছু, কিন্তু সব ধরনের ছাগল আপনারা এখানে পেয়ে যাবেন, সব জাতের সব ধরনের, এবং প্রত্যেক মাসে মাসে কিন্তু এখানে আপডেট আসে। আমরা প্রত্যেক মাসেই আপডেটটি আপনাদের সামনে আসার চেষ্টা করব। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।